নীরবতা হে পাওয়ারে অভিমানী কিনু ত্রিখারে বাঁধে আসলে আমরা সেবকে এর আগে অনেকবার আসছিলাম, তো এবার একটু অন্য জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে। আমরা বেঙ্গল সাফারিতে যাবো। আমি কোনোদিন যাইনি সেখানে, আজকে প্রথমবার যাচ্ছি। তো খুব মনের মধ্যে একটা এক্সাইটেশন আছে যে জায়গাটা কীরকম হবে। তো চলো গিয়ে দেখা যাক জায়গাটা কীরকম। গুড মর্নিং ভিউয়ার্স, ব্রাউন মুন্ডাস ব্লগ চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি খুব সকাল সকাল শুরু করলাম। আসলে আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করলাম। জাল সপোন পাৰতে ৰাখো বহুৰাজত হাবিকা জাল সপোন মাজত ক্ৰমি ফুৰে বহুদিন নীৰৱতাহে পাহৰে অভিমানী কিনো ত্ৰিখাৰে ফোন করেছে, কাকে ফোন করে? অভিমানী কিনো ত্রিখারে বাঁধে যা। আমার অবস্থাটা একবার দেখতে পাচ্ছেন, প্রায় অনেকক্ষণ থেকে তার সাথে বিজি আছে। মন দিয়ে কথা বলছে। অভিমানী কিনু ত্রিখারে বাঁধে যাক হাহি অভিমানী কিনু ত্রিখারে বাঁধে যাক হাহি। সপোন পাৰতে ৰাখো বহুৰাজত অভিমানী কিনু ত্রিখারে বাঁধে যা। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ব্র্যান্ড নিউ ব্লগ। আজকে একটু পরে ইন্ট্রো দিলাম, তার কারণ সকালবেলা বের হয়েছি বাড়ি থেকে। তো ট্রেনে উঠে দেখলেন কত লোকের সমাগম ছিল ট্রেনের মধ্যে, তাই বেশি কিছু কথা বলতেও পারিনি। আর স্পেশালি একটু খিদে পেয়েছিল, তাই ব্লগটা তখন শুরু করিনি। এখন আমরা ডেমোতে করে
সেবক স্টেশনে এখনই নামলাম। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, যদিও এখন স্টেশনটা প্রায় ধুধু করছে, কিন্তু একটু আগে ভরপুর ছিল প্রায়, এখন ডেমোতে করে চলে গেল। তো অনেক ব্লকে এই মামাকে দেখেছেন, আমার মামু। আর আজকে টপিকটা একটু পরে বলছি। এই যে সেবক স্টেশন। মামা এতদিন পরে যে আসলেন এই যে সেবক স্টেশনে, কতদিন হবে প্রায়? তাও তো 3-4 বছর, 3-4 বছর পরে। 3-4 বছর। আসলে ভিউয়ার্স, আমারও প্রায় 5-6 বছর হয়ে গেছে। সেই লাস্ট কবে এসেছিলাম জানি না, মনেও নেই। আই থিঙ্ক 12 হবে, হয়তো 12 সেই সময়ে এসেছিলাম। কিন্তু হায় রে ভগবান, আমরা উল্টা দিকে এসেছি। সো ভিউয়ার্স, আমরা আসলে মামা আর আমি না, আরও আছে আমাদের সাথে, দুটো বোন আছে আর আমার দাদা আছে বাড়ি পাশের। তো সামনে আমাদেরকে ছেড়ে অনেক দূরে মানে এগিয়ে গিয়েছে, আমরা একটু পেছনে বগিতে ছিলাম। তো সো ভিউয়ার্স, এখন এসে পড়েছি, দেখাও পেয়ে গেছি আমার সেই সুরেশ দাদার, তো বাড়ির একদম পাশের। তো দাদা, এই সুন্দর ব্লগটার একটু সুন্দর করে একটা ইন্ট্রো শুরু করো, কিছু বলো। আসলে আমরা সেবকে এর আগে অনেকবার আসছিলাম, তো এবার একটু অন্য জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে। আমরা একটু বেঙ্গল সাফারিতে যাব। আমি কোনোদিন যাইনি সেখানে, আজকে প্রথমবার যাচ্ছি। তো খুব মনের মধ্যে একটা এক্সাইটেশন আছে যে জায়গাটা কীরকম হবে। তো চলো গিয়ে দেখা যাক জায়গাটা কীরকম। সো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমিও বেঙ্গল সাফারিতে কোনোদিন যাইনি এর আগে, তো ফার্স্ট টাইম I will try to make a brand new vlog. So let's start it. বাকি কথা বেঙ্গল সাফারিতে গিয়ে হচ্ছে, তো চলো। বুনু 1 নাম্বার, এই যে আরেকজন আছে। সুরেশ দা, কতদিন পরে? অ্যাকচুয়ালি মোটামুটি 2 বছর পরে আসলাম। আচ্ছা, এখানে আগে আসছিলাম, আগে কয়েকবার আসছিলাম, আচ্ছা, না করে হলো 7-8 বার আসছিলাম। ও আজকে আবার অনেকদিন পর আসার একটা সৌভাগ্য হলো, এটা সুযোগ হলো।